ভারী বৃষ্টিপাতে আকস্মিক বন্যার কবলে পড়ল সৌদি আরবের পশ্চিমাঞ্চল। বুধবার দেশটির মদিনা আল মুনাওয়ারা অঞ্চলে সাক্ষী হয় এই বন্যার। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায় বন্যার পানিতে ভেসে গেছে কয়েকটি যানবাহন, অনেক জায়গায় ডুবে গেছে সড়ক। দেশটির সংবাদ সংস্থা সৌদি প্রেস এজেন্সি জানায়, বুধবার বৃষ্টি হওয়ার আগেই মদিনা আল হানাকিয়া ও খাইবার এলাকার বাসিন্দাদের ভারী বৃষ্টি, তীব্র বাতাস, বন্যা ও বজ্রপাতের পূর্বাভাস দেওয়া হয়েছিল। এই কারণে এড়ানো গেছে ক্ষয়ক্ষতি। একসময় বৃষ্টি, বন্যা সৌদি আরবে বিরল ঘটনা হলেও এখন বদলে গেছে পরিস্থিতি। জলবায়ু পরিবর্তনের প্রভাবে এখন বছরের বিভিন্ন সময়ই ভারী বৃষ্টির কবলে পড়ে দেশটির বিভিন্ন অঞ্চল।